হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আমরা টিভিএস মেট্রো প্লাস বাইকের এমন একটি সাউন্ড দেখেন আপনারা এবং শুনেন। এই যে দেখুন আপনারা সাউন্ডটা কীভাবে করতেছে। মনে হয় যে লোহায় লোহায় একটা ডাং খাচ্ছে এই সাউন্ডটা। এটা এখন আমরা দেখাবো কীভাবে এটা সমাধান করব। সাউন্ডটা কীভাবে এখন আমরা মারবো ওটা আপনাকে দেখাবো। সর্বপ্রথম আমরা ম্যাগনেট থেকে টাইমিং স্পকেটটা টাইমিং করে নেব, তারপর বাকি কাজ দেখুন আপনারা। আমরা এখন রকারের পিনগুলো খুলবো। কত কও কি চেঞ্জ করা লাগবে কত? ওমা দেখতে পাচ্ছেন আপনারা রকারের পিনগুলো হালকা খেয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় নম্বরে পিন রকার পিনের পিনটা খুলে নেব। অবশ্যই মনে রাখবেন ডান বামেরটা যেন এক্সচেঞ্জ হয়ে যায় না, না হলে আবার পরবর্তীতে বেশি সাউন্ড হবে। পিনগুলো লাগাবো পালিশ করার পর, দেখেন আমরা কীভাবে লাগাচ্ছি। বন্ধুরা অবশ্যই সঠিকভাবে টাইমিংটা করে নেবেন। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখুন আপনারা এখন সাউন্ডটা শুনেন একটু। দেখেন নতুন এবং সাবেক সাউন্ড হয়ে গেছে, একবারে অরিজিনালের মতো সাউন্ড হয়ে গেছে। অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।